নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিলি চিকেনের রেসিপি। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি 200 গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে। এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। 1 চামচ ভিনিগার দিয়ে দিলাম। হাফ চা চামচ লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর দিলাম পরিমাণ মতো লবণ। সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো দিলাম, আর 1 চামচ আদা রসুন বাটা। এবার আমি এগুলোকে ভালো করে চিকেনের সঙ্গে মেখে 1 ঘন্টার জন্য রেখে দেবো, ঢেকে রেখে দেবো ম্যারিনেশনের জন্য। এক ঘন্টা হয়ে গেছে। এখন চিকেনটাকে একটু নেড়ে চেড়ে চিকেনের মধ্যে আমি একটা ডিম দিয়ে দেবো। এখানে আমার চিকেনটা পরিমাণ একটু কম আছে ডিমের তুলনায়, তাই একটু মাখাটা একটু পাতলা হয়ে গেছে, তাই কর্নফ্লাওয়ারটাও একটু বেশি লাগবে। আমি এখানে 4 থেকে 5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। বন্ধুরা, এখানে যদি তোমাদের চিকেনের পরিমাণটা একটু বেশি থাকে তাহলে একটা ডিম দিতে পারো। এখানে আমার চিকেনের পরিমাণটা কম থাকায় পাতলা হয়ে গেছে, তাই কর্নফ্লাওয়ারটাও বেশি হয়ে গেছে। কর্নফ্লাওয়ারটা পরিমাণে একটু যদি কম দেওয়া যায় তাহলে চিকেনের টেস্টটা আরও ভালো হয়। এখানে আমি একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি এবং চিকেনগুলো ভেজে নেব। লো থেকে মিডিয়াম ফ্লেমের মধ্যে চিকেনগুলোকে আমি ভেজে নেব। 10 থেকে 12 মিনিট ধরে চিকেনগুলোকে ভাজবো, নইলে ভেতরে কাঁচা রয়ে যাবে। আর লো থেকে মিডিয়াম ফ্লেমের মধ্যে। চিকেনগুলোকে এইভাবে 3-4 বার উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভাজতে হবে। চিকেনগুলো দেখুন লাল লাল হয়ে গেছে। এখন চিকেনগুলোকে আমি একটি পাত্রে নামিয়ে ফেলবো। এখন একটা বাটিতে আমি 4 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ চিলি সস আর 1 টেবিল চামচ সয়া সস মিশিয়ে নেব। এখন আমি যেই তেলের মধ্যেই চিকেন পকোড়াটা ভেজেছিলাম ওই তেলের মধ্যেই 3-4 কোয়ার মতো রসুন কুচি করে কেটে তারপর এগুলোকে ভাজবো, হালকা করে ভাজবো। তারপরে দিয়ে দেবো বড় বড় করে কাটা পেঁয়াজ। পেঁয়াজ এখানে আমি একটা মিডিয়াম সাইজের নিয়েছি। একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দেবো ক্যাপসিকাম। এখানে ক্যাপসিকাম একটা ছোট সাইজের রয়েছে, এটাও বড় বড় করে কাটা। পেঁয়াজ আর ক্যাপসিকামটা 1 মিনিটের মতো ভাজতে হবে। 1 মিনিটের মতো আমি ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ,
আর দিলাম 1 চামচের মতো ভিনেগার। তারপর মিশিয়ে রাখা 3 রকমের সস দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে তারপর আমি জল দিয়ে দেব। জলের পরিমাণটা আপনার গ্রেভি হিসেবে হবে। যেটুকু পরিমাণ গ্রেভির প্রয়োজন, যেটুকু ভালোবাসেন সেটুকু পরিমাণ জল দেবো। আমি এখানে 1 কাপ জল দিয়েছি। দু 3 মিনিটের মতন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে পেঁয়াজ এবং ক্যাপসিকামটা একটু সফট হয়। 2-3 মিনিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটা কাঁচা লঙ্কা চিড়ে দেব। আপনারা ঝাল যতটুকু পছন্দ করেন সেই কয়টা লঙ্কা দেবেন। আমি এখানে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। গ্রেভিটা ফুটলেই তারপর আমি দিয়ে দেব ভাজা চিকেনগুলো। একটু নেড়ে চেড়ে 2-3 মিনিটের মতন আমি চিকেনগুলোকে ফোটাবো, যাতে চিকেনগুলো একটু সফট হয়। তারপর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি 1 চামচ এখানে নিয়েছি জলে গুলিয়ে। কর্নফ্লাওয়ারটা গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে খুন্তি দিয়ে। তারপর 1-2 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে রান্না করে গ্যাসটা অফ করে দিতে হবে। এক দু মিনিট পরে একটু নেড়ে চেড়ে গ্যাসটা আমি অফ করে দেব। দেখুন হয়ে গেছে আমার চিলি চিকেন। এখন গরম গরম চিলি চিকেনটা পরিবেশন করুন ফ্রাইড রাইস অথবা পরোটার সঙ্গে। আমি এটিকে নান পরোটার সঙ্গে খেতে পছন্দ করব। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন। টাটা।